হচ্ছে আপনি GK9 এটার মধ্যে আরো মডেল আছে। আচ্ছা, টেবল আছে, ওয়েল আছে, তারপরে ডাবল নিডেল আছে। সর্বনিম্ন হচ্ছে 3500 টাকা। 3500 থেকে শুরু? হ্যাঁ, 35। সবগুলো আপনি 5 বছর ওয়ারেন্টি পাবেন। 5 বছরের ওয়ারেন্টি পাবেন। অ্যালুমিনিয়াম কয়েলের মেশিন এবং এখানে দেখতে পাচ্ছেন 180 ওয়াট। আচ্ছা, টেবল রিচার্জেবল। জি, আধা ঘন্টা চার্জ দিলে 8 ঘন্টা ব্যাকআপ দিবে। জি, টানা 8 ঘন্টা কাজ করতে পারবেন আপনারা। আচ্ছা, 100% অ্যালুমিনিয়াম। আর যদি 100% কপার নিতে চান তাহলে সেই ক্ষেত্রে সেটা প্রাইস পড়বে 15000 টাকা। এটা ডাবল নিডেলের মেশিন। এটা আচ্ছা, এটা হচ্ছে আপনার যা হোলসেল রেট আমাদের অ্যালুমিনিয়াম কয়েলের মেশিন দাম পড়বে 10000 টাকা। আর দিন কাজ করলেও হাত ব্যথা হবে না, কিন্তু এগুলো হচ্ছে অনেক ভারী। দেখা গেল আপনি 10 মিনিট কাজ করলে অনেক হাতে অনেক ব্যথা করবে আপনার। খুচরা নিলে 500 টাকা করে বেশি পড়বে, 1000 টাকা করে বেশি পড়বে। আচ্ছা, কিছু টাকা ডাউন পেমেন্ট করলেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু মেশিন দেখা যাচ্ছে। মূলত কি কি ধরনের মেশিন রয়েছে আপনাদের এখানে? আমাদের কাছে অনেক ধরনের মেশিনই আছে। যেমন আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকরা, এখানে আছে ব্যাক ক্লুজার মেশিন। ব্যাক ক্লুজার? হ্যাঁ, এগুলো হচ্ছে ব্যাক ক্লুজার মেশিন বলে এগুলো। আচ্ছা, এগুলোতে মূলত কি কি ধরনের কাজ হয়? এগুলো হচ্ছে আপনার চিনি, চাল ডালের বস্তা, ময়দার বস্তা, তারপর পাটের বস্তা, যে কোনো ধরনের বস্তা আপনি করতে পারবেন এবং বালুর বস্তা সহ করতে পারবেন। বালুর বস্তা সহ প্যাকিং করতে পারবেন, মানে সিলগাল করতে পারবে আর কি। আচ্ছা, তাহলে আপনাদের একটু শুরু থেকে আমি কোন মেশিন থেকে শুরু করব? মেশিনটা আপনি যে এখানে দেখতে পাচ্ছেন একটা, এখান থেকে শুরু করতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে যা এটা মডেল হচ্ছে আপনি GK9। এটার মধ্যে আরো মডেল আছে। আচ্ছা, তাছাড়া আপনি এখানে আরো মডেলগুলো আছে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার রিচার্জেবল আছে, ওয়েল আছে, তারপরে ডাবল নিডেল আছে। সব ধরনের মেশিন আছে আমাদের। আচ্ছা, আমরা শুরু থেকে একটু প্রাইস জেনে নেই। মূলত এটা কি কাজের? এটা হচ্ছে আপনার যে বস্তা, যে কোনো ধরনের বস্তা আপনি সিলিং করতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে আপনার কম প্রাইস থেকে শুরু হচ্ছে, যেমন হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 3500 টাকা। 3500 থেকে শুরু? হ্যাঁ, 3500 থেকে শুরু। তারপর হচ্ছে আপনার যা 4000, যদি খুচরা নিতে চান তাহলে দাম পড়বে আপনার 4000 টাকা। ওইটা খুচরা নিতে গেলে 4000 টাকা। হ্যাঁ, তাছাড়া আপনার যেটা কথা বললাম আমি 3500 টাকা, সেটা এই মুহূর্তে আমাদের কাছে নাই। তাছাড়া আপনার এই যে এটার হোলসেল রেট হচ্ছে আপনার যা 4500 টাকা। আচ্ছা, কেউ যদি এক পিস নিতে চায় খুচরা তাহলে আপনার 500 টাকা বেশি পড়বে। আচ্ছা, এটা কত দিনের ওয়ারেন্টি বা গ্যারান্টি থাকবে? আপনি আমাদের থেকে যে কোনো ধরনের মেশিনই নেন না কেন, এখানে আরো যে কটা মেশিন আছে সবগুলো আপনি 5 বছর ওয়ারেন্টি পাবেন। 5 বছরের ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, সেটা লিখিত ওয়ারেন্টি হবে। হ্যাঁ, আচ্ছা। পাশাপাশি আরেকটি মেশিন রয়েছে? আরেকটি মেশিন আছে। তো আমি এটার ভিতরে যে পরিচিত, আমি এটার ভিতরে কি কি আছে সেটা ধারণা আমি আপনাকে বলতেছি এখন। আচ্ছা, যেটা আপনি এখন দেখতেছেন এটা হচ্ছে আপনার যা অ্যালুমিনিয়াম কয়েলের মেশিন। অ্যালুমিনিয়াম কয়েলের? জি, অ্যালুমিনিয়াম কয়েলের মেশিন এবং এখানে দেখতে পাচ্ছেন 180 ওয়াট। আচ্ছা, তো অ্যালুমিনিয়াম কয়েলের যে মেশিনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার প্রাইসটা পড়বে আপনার সর্বনিম্ন 4500 টাকা থেকে শুরু। খুচরা নিলে 5000 টাকা পড়বে এটা। তাছাড়া আপনার যে অয়েল ট্যাঙ্ক মাল আছে, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে অ্যালুমিনিয়াম এবং তামা। অয়েল ট্যাঙ্ক মানে এই যে অয়েল ট্যাঙ্কটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই অয়েল ট্যাঙ্ক এটা। তাছাড়া এটা হচ্ছে আপনার যা যদি অ্যালুমিনিয়াম নিতে চান তাহলে দাম পড়বে আপনার 8000 টাকা। খুচরা নিতে গেলে 500 করে বেশি পড়বে। মানে যেটাই হোক খুচরা নিতে গেলে 500 টাকা বেশি হবে। এটার মধ্যে দুই রকম আছে। আচ্ছা, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েলের মেশিন, এটা প্রাইসটা পড়বে 8500 টাকা। আর যেটা হচ্ছে আপনার যে তামা কয়েলের মেশিন, সেটা পড়বে আপনার 10500 টাকা। 10500 টাকা হোলসেল রেট আমাদের। আচ্ছা, পাশাপাশি আরেকটি রয়েছে, সেটা হচ্ছে আপনার যা রিচার্জেবল। জি, রিচার্জেবলের কাজ হচ্ছে আপনার যা এটা আধা ঘন্টা চার্জ দিলে ব্যাকআপ দিবে 8 ঘন্টা। আধা ঘন্টা চার্জ দিলে 8 ঘন্টা ব্যাকআপ দিবে? জি, টানা 8 ঘন্টা কাজ করতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে দুই রকম আছে, একটা তামা কয়েল, একটা অ্যালুমিনিয়াম কয়েল। যেটা দেখতে পাচ্ছেন এটা অ্যালুমিনিয়াম কয়েলের মেশিন এবং এটার ভিতরে আরেকটা আছে, সেটা হচ্ছে তামা কয়েলের মেশিন। আচ্ছা, অ্যালুমিনিয়াম কয়েলের মেশিন যদি নিতে চান তাহলে এটা হোলসেল রেট পড়বে 12000 টাকা। 12000 টাকা মানে এটা হলো ডিসি বা এসি দুইটাই চলবে? এসি ডিসি দুইটাই চলবে? শুধু ডিসি চলবে। আচ্ছা, এটা 12000 টাকা। 12000 টাকা 100% কপার? হ্যাঁ, 100% অ্যালুমিনিয়াম। আর যদি 100% কপার নিতে চান তাহলে সেই ক্ষেত্রে সেটা প্রাইস পড়বে 15000 টাকা। 15000 টাকা? জি। আচ্ছা, পাশাপাশি আরেকটা মেশিন আছে। এটার মধ্যে হচ্ছে আপনার যা এর মধ্যেও দুই রকম আছে, একটা অ্যালুমিনিয়াম একটা তামা। আচ্ছা, যদি অ্যালুমিনিয়ামটা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে দাম পড়বে আপনার, অ্যালুমিনিয়াম কয়েলের মেশিনগুলো হচ্ছে আপনার 5000 টাকা থেকে শুরু। আচ্ছা, মডেল যেটা দেখছেন KG9? হ্যাঁ, এর মধ্যে আপনি যে এখানে দেখতেই পাচ্ছেন 200 ওয়াট। আচ্ছা, 200 ওয়াট। জি, তাছাড়া আপনারা এরা 5000 টাকা থেকে শুরু অ্যালুমিনিয়াম কয়েলের মেশিন। আর যদি আপনার তামা কয়েলের নিতে চান তাহলে সেটা পড়বে আপনার 6000 টাকা থেকে শুরু। আচ্ছা, হোলসেল রেট। খুচরা নিলে 500 টাকা বেশি পড়বে। 500 টাকা বেশি পড়বে? জি। তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাবল নিডেলের মেশিন। ডাবল নিডেল? হ্যাঁ, এটা ডাবল নিডেলের মেশিন। এটা আচ্ছা, এটা হচ্ছে আপনার যা
হোলসেল রেট আমাদের অ্যালুমিনিয়াম কয়েলের মেশিন দাম পড়বে 10,000 টাকা, আর যদি তামা কয়েলটা নিতে চান তাহলে সেক্ষেত্রে দাম পড়বে আপনার 12,000 এবং 15,000 টাকা। 15,000 টাকা। আচ্ছা, এইটা দিয়ে কি কাজ করে? এটা দিয়ে হচ্ছে আপনার অনেকে আছে আটা ময়দা করতে চায়, আবার অনেকে আছে যে বালুর বস্তা করার জন্য। বালুর বস্তা করার জন্য ডাবল নিডেলেরটা ভালো, বেস্ট। হ্যাঁ, বেস্ট একটা মেশিন পড়বে। আচ্ছা, পাশাপাশি আরেকটি মেশিন দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যে ইন্ডিয়ান মেশিন। ইন্ডিয়ান এগুলো দেখা গেল যে আপনি সারাদিন কাজ করলেও হাত ব্যথা হবে না, কিন্তু এগুলো হচ্ছে অনেক ভারী। দেখা গেল আপনি 10 মিনিট কাজ করলে অনেক হাতটা অনেক ব্যথা করবে আপনার। আচ্ছা, সেক্ষেত্রে এগুলো হচ্ছে আপনার যা এখানে আছে রিবো আছে, এলপিআই আছে। রিবো, এলপিআই, এগুলোর মধ্যে আপনার রানার, এগুলোর মধ্যে সিঙ্গেল নিডেল ডাবল নিডেল সবই আছে আমাদের কাছে। আচ্ছা, এগুলো কত করে প্রাইস পড়তেছে? এগুলোর প্রাইস পড়বে আপনার সর্বনিম্ন রেট 8,500 টাকা থেকে শুরু। 8,500 টাকা থেকে শুরু? জি, 8,500 টাকা থেকে শুরু। হোলসেল নিলে, খুচরা নিলে 500 টাকা করে বেশি পড়বে। 500 টাকা করে, 1000 টাকা করে বেশি পড়বে। এখানে কিন্তু আরো মেশিনগুলো রয়েছে, সবগুলোই বাইরের। জি জি, সম্পূর্ণ কি চায়না প্রোডাক্ট? জি। আচ্ছা, সেই ক্ষেত্রে তো আপনারা ওয়ারেন্টি একদম লিখিত দিবেন 5 বছরের? 5 বছর ওয়ারেন্টি লিখিত দিব আমরা। আর এটা 100% কপার গুলো? হ্যাঁ, 100% কপার গুলো। আর যেগুলো অ্যালুমিনিয়াম গুলো সেগুলো 3 বছর? জি, 3 বছর গ্যারান্টি দিচ্ছেন, ওয়ারেন্টি দিচ্ছেন। আচ্ছা, তা এইগুলা তামা অ্যালুমিনিয়াম যেটাই নেন সবগুলো মেশিনে 5 বছর ওয়ারেন্টি পাবেন আমাদের। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের এই মেশিনগুলো কিভাবে আপনাদের অর্ডার করবে? যারা এখানে আশপাশে হবে তারা আমাদের প্রতিষ্ঠানে এসে নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে হবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে এবং ইয়েতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া আমরা এখানে কুরিয়ার সার্ভিস আছে, আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি। আচ্ছা, আপনাদের একটু লোকেশনটা বলে দেন। আমাদের লোকেশনটা হচ্ছে আপনার পুরান ঢাকা চানখারপুল 86 নাজিমউদ্দিন রোড, শেখ বোরহানুদ্দিন কলেজের ঠিক অপোজিটে 2য় তলা। আচ্ছা, আপনাদের এআর মেশিনারি। জি। আচ্ছা, আর আপনারা কি এগুলো কি কন্ডিশন বা কুরিয়ারের মাধ্যমে কি পাঠিয়ে থাকেন? জি, আমাদের অনেক কাস্টমার আছে, কেউ আছে ফুল পে করতে পারেন, কেউ আছে কিছু টাকা ডাউন পেমেন্ট করলেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে নিতে পারবেন। প্রতিদিন মাল সেল হয়, কন্ডিশনে আমরা ডেলিভারি করে থাকি। আচ্ছা, বৃহস্পতি আসলে আপনারা যারা ব্যাগ সিলি করতে যাচ্ছেন, সম্পূর্ণ ব্যাগ যত ধরনের ব্যাগের কালেকশনগুলো আছে, আপনারা ব্যাগের সিলগুলা করতে যাচ্ছেন বা ব্যাগে সিলি করতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই ধরনের মেশিনগুলো নিয়ে আপনারা কিন্তু সিলি করতে পারেন। কারণ এখানে কিন্তু সবচেয়ে কম প্রাইসে কিন্তু এয়ার মেশিনারি কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে, এবং কি 100% গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু ওনারা ডেলিভারি দিয়ে থাকে, এবং কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে। যারা আসলে ভালো মানের মেশিনগুলো খুঁজতেছেন অনেকদিন যাবত, তারা কিন্তু অবশ্যই এখান থেকে মেশিন নিতে পারেন। তা আপনাদের আসলে ভালো ধরনের মেশিনগুলো যদি নিতে চান আপনারা অবশ্যই এয়ার মেশিনারিতে অবশ্যই আসবেন। তবে সবাই ভালো থাকেন। আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।